হাই গাইজ, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার মিনি ব্লগ। তো আজকে এই মিনি ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো চিকেন মোমো রেসিপি। তো সবার প্রথমে আমি পেঁয়াজ আর বাঁধাকপিকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি আদা, রসুন আর লঙ্কা। তার সাথে নিয়ে নিচ্ছি আমি 700 গ্রাম চিকেন। এবার আমি সবগুলোকে নিয়ে ভালো করে মিক্সিতে একটা রাফলি পেস্ট করে নেব। তারপরে পেস্টটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো, সাদা তেল আর 1 চামচ সয়া সস। তো চলো এবার মোমোটাকেও আমি রেডি করে নিই। তো আমি এরকম ভাবে ছোট ছোট করে লিচি করে নিচ্ছি আর এরকম ভাবে বেলে নিয়ে তার মধ্যে পুরটা দিয়ে মোমোর একটা বেসিক শেপ তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার সব মোমো রেডি আছে। তো চলো এবার স্টিমারটাও আমি রেডি করে দিই। তো ভালো করে নিচে অয়েলটা লাগিয়ে নিতে হবে যাতে মোমোগুলো নিচে ধরে না যায়। আমরা মোটামুটি মোমোগুলোকে 20 মিনিট স্টিমারে রেখে দেবো। তারপরে দেখতেই পাচ্ছ কি সুন্দর মোমোগুলো রেডি হয়ে গেছে আর ভেতরেও দেখে নাও খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো আমাদের সানডে ডিনারই বলতে পারো রেডি হয়ে গেছে। প্রথমে বলে দিই এখানে ময়দার করা হয়েছে রূপমের জন্য, আর আমি খাচ্ছি মাল্টিগ্রেন আটার মোমো। এটাও সেম ভাবেই বানানো, তো তোমরা ট্রাই করতে পারো।